হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো চিকেন টিক্কা বিরিয়ানি। চিকেন টিক্কা বিরিয়ানির জন্য এখানে আমি চিকেন নিয়েছি প্রায় 2 কেজির মতো। এখন এখানে অ্যাড করছি 1.5 টেবিল স্পুন আদা বাটা, 1.5 টেবিল স্পুন রসুন বাটা, 1.5 টেবিল স্পুন মরিচের গুঁড়ো, 1.5 চা চামচ গরম মশলার গুঁড়ো, স্বাদ মতন কিছুটা লবণ, আর 5 টেবিল স্পুন নর্মাল রেগুলার রান্নার তেল। এখন চিকেনগুলোকে মশলার সাথে খুব ভালো করে মাখিয়ে প্রায় আধা ঘন্টা রেখে দিতে হবে। আধা ঘন্টা হয়ে গেছে। এখন আমি চিকেনগুলো ভেজে নিব। চিকেনগুলো ভাজার জন্য আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল নিয়ে নিয়েছি। এখন চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হলে উল্টিয়ে আরেক পিঠ ভেজে নিতে হবে। চিকেনগুলোর এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পর আমি চিকেনগুলো উল্টিয়ে দিয়েছি। আমার চিকেন ভাজা হয়ে গেছে। এখন চিকেনগুলো তুলে নিচ্ছি। এখন ওই একই তেলে যে তেলে মুরগি ভেজেছিলাম সেই তেলে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কাটা। আপনারা পেঁয়াজগুলো কিউব করে কেটে নিতে পারেন। পেঁয়াজগুলো তেলের মধ্যে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো যখন এরকম কিছুটা লালচে হয়ে আসবে তখন এখানে অ্যাড করব 1.5 টেবিল চামচ আদা বাটা, 1.5 টেবিল চামচ রসুন বাটা। আদা রসুনটাকে মশলার সাথে খুব ভালো করে পেঁয়াজের সাথে খুব ভালো করে তেলের মধ্যে কষাতে হবে, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন তেলের মধ্যে ভালো করে কষানোর পর এখন অ্যাড করছি 1 কাপ পরিমাণ টমেটো কিউব করে কাটা। আপনারা অবশ্যই টমেটো ব্যবহার করার চেষ্টা করবেন। টমেটো কিউবটা তেলের মধ্যে হালকা ভেজে নেওয়ার পর এখন এখানে অ্যাড করছি 1.5 চা চামচ জিরার ফাঁকি, 1.5 টেবিল স্পুন মরিচের গুঁড়ো। আপনারা ঝাল কম খেতে চাইলে মরিচের গুঁড়োটা একটু কম অ্যাড করবেন বা আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন। আর অ্যাড করছি 2 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটাও পরিমাণে একটু বেশিই লাগবে, কারণ এখানে কোনো এক্সট্রা মশলা ইউজ করা হচ্ছে না।
মশলাগুলো তেলের মধ্যে হালকা কষিয়ে নেওয়ার পর এখানে অ্যাড করছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইটা আমি ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে ভালো করে মিক্স করতে হবে। টক দইটি মশলার সাথে ভালো করে মিক্স করার পর এখন কিছুটা পানি অ্যাড করছি মশলাটা একটু কষাবার জন্য। তেলটা উপরে ভেসে উঠেছে। এখন এখানে অ্যাড করছি 1 চা চামচ চিনি। যেহেতু টক দই অ্যাড করা হয়েছে, স্বাদের ব্যালেন্স রক্ষার্থে কিছুটা চিনি অ্যাড করা হচ্ছে। আর অ্যাড করছি 3 টেবিল স্পুন টমেটো সস। এখন প্রায় 1 কাপ পরিমাণ পানি অ্যাড করছি মশলাটা আর একটু কষাবার জন্য। আর কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন এই গ্রেভির মধ্যে আমি চিকেনগুলো অ্যাড করব। গ্রেভির মধ্যে চিকেনগুলো দেওয়ার পর আমি চিকেনগুলোকে কিছুটা নাড়াচাড়া করে উপর নিচ করে দিয়েছি। এখন ঝোলটা একটু শুকাতে হবে। ঝোলটা শুকালে আমরা চুলাটা বন্ধ করে দেব। আমার গ্রেভিটা কিছুটা শুকিয়ে এসেছে। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। রাইস রান্নার জন্য আমি একটি ফ্রাই প্যানে 6 টেবিল স্পুন রেগুলার রান্নার তেল নিয়েছি। এখন এখানে অ্যাড করছি 3টি তেজপাতা, 4টি এলাচ ফল ও 4টি দারচিনি। এখন গরম মশলাগুলোকে তেলে খানিকক্ষণ ভেজে নিতে হবে। এখন এখানে আমি 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল অ্যাড করছি। চালটা আমি ভালো করে ধুয়ে স্ট্রেনারে 10-15 মিনিটের জন্য পানি ঝরানোর জন্য দিয়েছিলাম। এখন তেলের মধ্যে চালটাকে খুব ভালো করে ভাজতে হবে প্রায় 4-5 মিনিট। আমার চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি অ্যাড করব। আমি 3 কাপ পোলাও চাল নিয়েছিলাম, এজন্য আমার পানি লাগবে 6 কাপ পরিমাণ। চালগুলো ভেজে নেওয়ার পর আমি 3 কাপ চালের জন্য 6 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করেছি আর কয়েকটা আস্ত কাঁচামরিচ উপরে দিয়ে দিয়েছি। চালের পানিটা কমে যাওয়ার পর আমি চুলার জালটা কমিয়ে উপরে একটি ঢাকনা দিয়ে দিই। এভাবে 5 মিনিট রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি পোলাওটাকে একটু নেড়ে দিচ্ছি। করে আবার 5 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আমার পোলাওটা হয়ে গেছে। এখন এখান থেকে কিছুটা পরিমাণ পোলাও আমি একটি প্লেটে তুলে নিচ্ছি। এখন আমি এখানে গ্রেভি যে চিকেনটা রান্না করেছিলাম সেটা অ্যাড করছি। অর্ধেকটা চিকেন অ্যাড করার পর আমি যে পোলাওটা তুলে নিয়েছিলাম সেটাই চিকেনের উপর দিয়ে দিচ্ছি।
পোলাওয়ের মধ্যে মুরগিটা অ্যাড করার পর আমি এখন উপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন ঘি। ঘিটাকে পোলাওর সাথে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা সব দিকে যায়। এখন উপরে অ্যাড করছি 1 কাপ পরিমাণ বেরেস্তা। এই ক্ষেত্রে চুলার আঁচ থাকবে খুব লোতে। চুলার আঁচটা লোতে রেখে উপরে ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট রেখে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে 7 থেকে 8 মিনিট রেখে দিতে হবে। 7 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। তাহলে তৈরি হয়ে গেল আমার চিকেন টিক্কা বিরিয়ানি। এখন বেরেস্তাটাকে পোলাওয়ের সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিক্সড করে নিতে হবে। তাহলে তৈরি হয়ে গেল আমার চিকেন টিক্কা বিরিয়ানি। আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে লাইক দেবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।